হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। ব্লগজে সুচিত্রার আরেকটি ব্লগজে তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। তো এই ব্লগসটা হচ্ছে 16 সেপ্টেম্বর ফ্রাইডের ব্লগস। আমার একটু এডিট করতে দেরি হয়ে গেছে, তার জন্য সবার কাছে আগে থেকে সরি, আগে থেকে ক্ষমা চেয়ে নিয়েছি তোমাদের কাছে। কারণ কি, একটুখানি অসুস্থ হয়ে পড়েছিলাম প্রচুর পরিমাণে। কি বলবো, ছেলে মেয়ের তো সর্দি কাশি, তাছাড়া বাচ্চাদের তো এই সময় সর্দি কাশি ঠান্ডা লেগেই থাকে। তো এবার এর সাথে সাথে আমারও হয়ে গেছিলো, আর গলাটা এত খারাপ হয়েছিল যে এত বাজে আওয়াজ আসছিলো, যার জন্য আর রেকর্ডিং করতে পারিনি। যার জন্য ব্লগসটা এডিট করতে দেরি হয়ে গেছে, আর আপলোড করতেও কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল। তো যাই, সবাই জানো, যারা ভুবনেশ্বরে থাকো বেশিরভাগ, তারা কিন্তু সকলেই জানো যে 16 সেপ্টেম্বরে ভুবনেশ্বরের রসুলগড়ে বালিযাত্রা ফিল্ডে তোমার এয়ার শো আছে। আর আমার টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো আজকে কী ব্যাপারে আমি ব্লগসটা বানাতে চলেছি। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ পুজো দিচ্ছি। তো তাড়াতাড়ি করে সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে পুজো দিয়ে জাস্ট বেরোবো আজকে এয়ার শো দেখতে। আর আমি কিন্তু ভীষণভাবে এক্সাইটেড। এর আগে কখনো আমি দেখিনি, ফার্স্ট টাইম, কখনো দেখারও সুযোগ হয়ে ওঠেনি, এবারই আমার প্রথম। তো হাজব্যান্ড যে বললো, সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ করে নিলাম, করে জাস্ট এখনই বেরোবো। তো ভাবলাম পুজো দিতে তোমাদের সাথে আগে শুরু করি। ভগবানের পুজো দেওয়ার সাথে সাথে যদি ব্লগ শুরু করা যায়, সেই ব্লগসটা নিশ্চয়ই অনেকটাই তোমার ভালো হবে হয়তো, তা জানি না। তবে প্লিজ যারা যারা আমার ব্লগ দেখছো, আমাকে একটু অবশ্যই সাপোর্ট করো, যাতে আমি আরও এরকম নতুন নতুন ব্লগস তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তো যাই হোক, আমার পুজোটা মোটামুটি কমপ্লিট হতে চললো, আর একটু তাড়াতাড়ির মধ্যেও ছিলাম অবশ্য, যার জন্য তাড়াতাড়ি করে পুজোটা দেওয়া। দেখো, একদম পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। তো পুজোটা দিয়ে জাস্ট এখনই বেরোবো এয়ার শোটা দেখতে। আর এখন বাজে সকাল 8টা। এয়ার শোটা কিন্তু সকাল 10টা থেকে শুরু, যেটা আমি পেপারে আর নিউজে দেখাচ্ছিল। তো যাই হোক, এখনই বেরোবো। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ, বেরিয়ে গেছি বাড়ি থেকে, ঘর থেকে আর ভিডিও করে নিয়ে কিন্তু এমনিতে লেট হয়ে গেছিলো। তাছাড়া আমি যেখানে থাকি ওল্ড টাউন থেকে ভুবনেশ্বর রসুলগড় যেতে প্রায় আধা ঘন্টা লাগে, তাই 9:30-তে বেরিয়েছি। তো জাস্ট এখনই পৌঁছাবো বালিযাত্রা ফিল্ডে। তো জাস্ট পৌঁছে গেলাম মেন পয়েন্টে, যেখানে এয়ার শোটা হবে। তো একদম ওপেন এরিয়াতে হচ্ছে। তো দেখো, চারদিকে কিন্তু লোকজন পাড়ে পাড়ে দাঁড়িয়ে রয়েছে, এরকম দেখতেই পাচ্ছ। আস্তে আস্তে আসা শুরু হয়ে গেছে, এখনও কিন্তু শুরু হয়নি অবশ্য। আমরা একদম ঠিক টাইমে এসেছি। আর ছেলে আর আমার হাজবেন্ড দেখো বসে রয়েছে উপরে, কি ফেলেছে দেখো, বারবার চাইছে। মুটকিটা ফেলে দিয়েছে। আর যাবে না। আমি উঠবো কি করে? এখন হচ্ছে, এখন হচ্ছিল না, এখন आप खत्म। ताड़ी
জাস্ট এয়ার শোটা শেষ হলো, দেখতে পাচ্ছ 18 to 20 মিনিটসই হয়েছে। তো বেশ সুন্দর লাগলো, কিন্তু মানে লাইফে ফার্স্ট এয়ার শো দেখা ভীষণ একটা বড় অ্যাডভেঞ্চার কিন্তু বললাম। ভীষণ ভালো লেগেছে, একদম প্রথম দেখেছি আর খুব সুন্দরও করেছে। তো এবার বাড়ি যাওয়ার পালা, চলো বাড়ি। চলো বাড়ি চলো। না কোথাও যাবো না। आज यार शो हुआ इसीलिए कत ভিড়। তো এয়ার শো দেখার মজা যেমন নিয়েছি, তেমনি সাজাটাও অবশ্যই ভুগতে হবে। দেখতে পাচ্ছ কীরকম ট্রাফিকের মধ্যে আটকে পড়েছি। আর যেখানে এয়ার শোটা হয়েছে তা সেখানে যাওয়ার রাস্তাটা এতটাই ছোট যে প্রথমে তো বুঝতে পারিনি, যখন এসেছিলাম তখন খালি ছিল। এখন যখন সবাই একসাথে বেরিয়েছে, এত লোক এসে এখন প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছে। সে অনেকক্ষণ ধরে পুরো ট্রাফিকের মধ্যে আটকে রয়েছি। তো দেখি কখন বেরোতে পারি। তো চলো, তোমাদেরকে আর রাখলাম না ট্রাফিকের মধ্যে, এখানে আজকে ব্লগসটা শেষ করলাম। বাই বাই, টাটা, দেখা হবে আবার নতুন আরেকটি ব্লগসের সাথে। আর আমার ব্লগসটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। চলো বাই বাই, থ্যাংকস ফর ওয়াচিং।